তারপর ট্রেনে বসে জমিয়ে এরকম চিকেন বিরিয়ানি আর এগ চাউমিন খেলাম। এত লং জার্নি, এ তো যা কিপটে, মনে হয় তো কিছু খাওয়াবেও না। এই যাবে সিটে বসেই ফুড ডেলিভারি, লাগবে না কোনো এক্সট্রা চার্জেস। তার সঙ্গে ট্রেন লোকেশন চেক করা, পিএনআর চেক করা, নেক্সট স্টেশনে ডেলিভারিও রয়েছে। রেল রেস্ট্রো অ্যাভেলেবেল রয়েছে মোর দ্যান 400+ স্টেশনে। আর গ্রুপ ফুড অর্ডারিংয়েও থাকছে এক্সাইটিং অফার্স। ট্রেনে বসে এরকম জমিয়ে এগ চাউমিন ও চিকেন বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা। কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি টপ নচ। তাই নেক্সট টাইম যখন তুমি ট্রেনে ট্রাভেল করবে, একবার কিন্তু রেল রেস্ট্রো অ্যাপটা ইউজ করতে ভুলো না। ভাই তুই যে আমায় খাওয়ালি, আমার বিশ্বাসই হচ্ছে না। আরে রেল রেস্ট্রো ছিল বলেই তো পসিবল হলো।